হ্যালো ভিউয়ার্স, গুড মর্নিং, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল মামস ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। দেখো এই মিষ্টি ফুলটা কোথায় হয়েছে জানেন? আমার বাড়ির পেছনে জমা জলের মধ্যে হয়েছে। আমি সকাল সকাল ফুল তুলতে গেছি, ফুল তুলতে গিয়ে এনাদের সঙ্গে আমার দেখা, তো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। কি সুন্দর দেখতে লাগছে না বলো? একদম নিষ্পাপ, কি মিষ্টি দেখতে। গ্রামের পরিবেশে এরকম কত সুন্দর সুন্দর ফুল নর্মালি হয়, যেগুলো কোনো রকম যত্ন ছাড়াই অনায়াসে এত সুন্দর হয়ে ফুটে ওঠে না, মানে সত্যি, মানে প্রকৃতি সত্যিই সুন্দর, মানে এটার কোনো বিকল্প হয় না। তো যাই হোক, ভাবলাম অনেকদিন পর আজকে আর একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আজকে হচ্ছে শনিবার, গোটা সকালটা এখন বাজে হচ্ছে 8টা। আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি, চলো দেখতে থাকো। চলো ঝটপট ফুলগুলো তুলে নিই। বৃষ্টির জন্য ফুল টুল বেশি পাওয়া যাচ্ছে না। এই ফুলটা কি আমি পাততে পারবো? এত উঁচুতে হয়ে আছে। আচ্ছা চলো। যাই হোক, জবা ফুল হচ্ছে একটা পেয়েছি, আর বাকি সব ফুলই পেয়েছি মোটামুটি। এখানে আর কয়েকটা হলুদ ফুল তুলে এনে রাখলাম। বেশি ফুল দিয়ে পুজো করতে ভালো লাগে, খুব ভালো লাগে বেশি ফুল দিয়ে পুজো করতে। যাক, এখানে একটু চন্দন ঘষে নিচ্ছি আমি। চন্দন ঘষে নিয়ে, ও হ্যাঁ, আর একটা জিনিস তোমাদেরকে দেখানো হয়নি, আমার আসনটা। এটা অ্যাকচুয়ালি অনেক পুরনো ঠাকুরের আসন। মোটামুটি হচ্ছে মা বলছে মোটামুটি 40 বছর বয়স তো এটার হয়ে যাবে। অনেক জায়গায় ভেঙেও গেছে, কিন্তু হচ্ছে এত সুন্দর ডিজাইনগুলো দেখুন তো। এরকম ডিজাইনগুলো না এখনকার দিনে আসনগুলোতে হয় না। দেখুন, মানে পুরো একটা ঘরের মতো ওপরটা শেপ দেওয়া, আর নিচেরগুলো দেখুন কাঠগুলোকে এত সুন্দর করে বানিয়ে দিয়েছে না, মানে সত্যি। এদিকে মহাদেব আর হচ্ছে মা কালীর পুজো দেওয়া হয়েছে, এনাদেরকেও একটু দর্শন করিয়ে দিই। তো যাই হোক, কথা বাড়াবো না, আবার রেডি হতে হবে, বেরোতে হবে। আমার সব রেডি হওয়ার সামগ্রী প্রস্তুতি চলছে এখানে। আজকে হচ্ছে নিরামিষ, শনিবার যেহেতু হচ্ছে আমি আজকে সাদা ভাত, নিরামিষ তরকারি, ডাল, পাঁপড় আর হচ্ছে পটল ভাজা দিয়ে খাচ্ছি। বন্ধুরা, ফাইনালি আমি রেডি হয়ে হচ্ছে বেরিয়ে পড়েছি। এখন আমি হচ্ছে গাড়ির ওখানে যাব। চলো, রাস্তায় যেতে যেতে কথা হচ্ছে, দেখা হচ্ছে। আমি অটোতে উঠে গেছি, এখন হচ্ছে আমি যাচ্ছি। আবার মাথাভাঙায় নামতে হবে, শনি মন্দিরে নেমে তারপরে হচ্ছে আবার ওখান থেকে অটো ধরে তারপরে হাজরাহাটে যেতে হবে, দূর আছে। আমি গাড়ি থেকে নেমে পড়ছি হাজরাহাটে। এখন আমি যাব হচ্ছে অঞ্চল অফিসে। তো অঞ্চল অফিস যেতে গেলে একটু হেঁটে হেঁটে যেতে হবে। আচ্ছা, হাঁটতে হাঁটতে একটা কথা বলি। আমি না আগে ভাবতাম কি যে যারা ব্লগ করে তারা হয়তো খুব ইজিলি ব্লগগুলো করতে পারে, কিন্তু এখন দেখছি না, সেটা মোটেও সোজা নয়। কারণ মোবাইলটা যখনই হচ্ছে ক্যামেরাটা করার জন্য মোবাইলটা একটু মুখের সামনে ধরি, তখনই তো রাস্তার চারপাশে লোকেরা হা করে ভূত দেখার মতো চমকায় যায়। এইভাবে কোনোদিনও ব্লগ করা সম্ভব না, আনকমফোর্টেবল ফিল হয় লিটারালি। তো বন্ধুরা, হাঁটতে হাঁটতে ফাইনালি আমি চলে এসেছি অঞ্চল অফিসে। দেখো, অঞ্চল অফিসের কাছে গেলে তো আর ভিডিও করা যাবে না। আমার মিটিং শেষ, এই যে সব কাগজপত্র আমি কালেক্ট করে নিয়েছি, যেগুলোর কাজ আমি বাড়িতে গিয়ে করবো আর বাকি কাজ। তো চলো যাওয়াটা দেখাতে থাকি। যাই হোক, আশাটা তোমাদের সঙ্গে আর শেয়ার করিনি। এত ভাঙা রাস্তা হাজরাহাটে, একদিন তোমাদেরকে দেখাবো নি, এত ভাঙা রাস্তা। তো যাই হোক, রাস্তায় আস্তে আস্তে আমার এই জিনিসটা চোখে পড়েছে, মানে এটা হচ্ছে মাছ ধরার জান। এবার দেখো একটা বক উড়ে এলো, এটাও ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। আমার ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং যারা নতুন আমার চ্যানেলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো সবাইকে পড়ন্ত একটা মিষ্টি বিকেলে শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ পর্যন্ত বাই বাই, লাভ ইউ অল, থ্যাংক ইউ ফর ওয়াচিং।